নমস্কার বন্ধুরা, অঙ্কিস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো রয়েছো। আমিও খুব ভালো রয়েছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমরা যাচ্ছি শিবখোলার দিকে। তো এই রাস্তাটা তো আপনারা খুবই চেনেন। তো দেখে নিন যে এই রাস্তাটা যে আছে, এটা আমাদের রংটমের রাস্তাটা। আমরা উঠেছি, বাইক নিয়ে যাচ্ছি। তো আমরা ডিরেক্টলি মাঝখানে কোনো ভিডিও করিনি। তো এটা আমরা শিবখোলার যে রাস্তাটা আছে, শিবখোলার দিকে আছি। তো শিবখোলার থেকে আমরা কিছুটা দূর এগিয়ে যাব, 2 মিনিটের রাস্তা ওখান থেকে। তো ওখান থেকে যাওয়ার সময় সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর কতটা সুন্দর ভিউ রয়েছে। তো সামনে একটা দুটো রাস্তা পড়বে, যেটা ব্রিজের দিকে চলে যাচ্ছে, সেই রাস্তাটার দিকে তোমরা চলে যাবে। তো আমাদের সাথে কিছু কাপলসরা গিয়েছিল, তো তারা আগে পৌঁছে গিয়েছিল। তো আমরা শেষের দিকে যাচ্ছি। তো কিছুটা দূর আগানোর পরে একটা উপরের দিকে রাস্তা চলে যাবে আর একটা ছোট্ট রাস্তা যাবে। তো সেই রাস্তাতে আমি ঢুকে যাব। একটু রাস্তাটা একটু খারাপ, কিন্তু বাইকটা সাবধানে চালিয়ে নিয়ে যাবে যাতে কোনো প্রবলেম না হয়। ধীরে সুস্থে চলে যাবে। সামনে একটা বড় মাঠ চলে আসবে। আসলে এই শিবখোলার যে রাস্তাটা আছে, আমি কিন্তু প্রথমবার যাচ্ছি, আগে কোনোদিন যাইনি। একটু ভেতর সাইডে আছে, যার জন্য আমরা গাড়িটা পার্ক করে দেবো সামনে। তারপর যদি আরো আগে যেতে চান, সেখানেও গাড়ি পার্ক করতে পারবেন, যেখানে পার্কিং চার্জেস নেই। যার জন্য আমরা গাড়িটা এখানে রেখে দিচ্ছি। অসাধারণ একটা প্লেস আছে সামনে, যেহেতু এই রাস্তাগুলো পার করে যেতে হবে, অনেকটা এগিয়ে যেতে হবে। সামনে চারিদিকে ছোট ছোট ঘর আছে, সামনে ভুট্টা ক্ষেত। সামনের দিকটা নিচের দিকে নেমে যাব। অলরেডি এখানে অনেকে আছে, যেহেতু সানডে বলে কথা, যার জন্য সকলে এখানে এসে স্নান করতে, এনজয় করতে। তো আমরা সেই মুহূর্তটা এনজয় করব। আমাদের সাথে দেখতে থাকুন। সামনে রিসর্ট আছে, যদি চান তাহলে ওখানেও আপনারা নাইট স্টে করতে পারেন। সাথে তাও হাজবেন্ডের হাত ছাড়িনি, যেহেতু আমার ভীষণই ভয় লাগে জল দেখলে, যার জন্য আমি তাদের সাথেই ছিলাম। তো আমাদের সেখানে ক্লিয়ার করে নেওয়ার পরে স্নান সেরে আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। যেহেতু বিকাল 5টা বেজে গেছিল, আর কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যাবে, যার জন্য আমরা রওনা দিচ্ছি। সাইডে দেখুন, শিবখোলা থেকে আমরা 2 মিনিটের রাস্তা এগিয়ে গিয়েছিলাম। সামনে মন্দির আছে। চাইলেও এখন এক সানডে গিয়ে আপনি চিল করতে পারেন। শিলিগুড়ি থেকে যদি যান তাহলে বেশিক্ষণ লাগবে না, 1-1.5
রাস্তাটা দেখে নেবেন, কারণ রাস্তাটা নতুন হয়েছে, তো সামনে একটু একটু প্রবলেম হতে পারে। কিছুটা এগিয়ে গিয়ে আমরা কফি খাবো, যেহেতু সবার বলছে কি যে খাইনি, যার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। জাস্ট খালি কফিটাই খাবো। কফিটা আমাদের 15 টাকা করে নিয়েছে, চা খেলে 10 টাকা। ওখান থেকে খাওয়ার পরে আমরা ওখান থেকে রওনা দিয়ে কিছুটা দূর এগিয়ে যাবো।